একদম পানি রেললাইন পর্যন্ত উঠে এসেছে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কাওরাইড রেল স্টেশন ঈদগাহ মাঠ থেকে। বন্ধুরা, এই ঈদগাহ মাঠের যে দৃশ্য, সেই দৃশ্যটুকু আপনাদের সামনে তুলে ধরছি। আজকে ঈদুল আজহার নামাজ এই যে কারণ রেল স্টেশন যে ঈদগাহ মাঠের যে মসজিদ আছে, সেই মসজিদ অনুষ্ঠিত হয়েছে। আজকে এই ঈদগাহ মাঠে নামাজ পড়ার সিচুয়েশন তৈরি হয়নি, বিদায় আমরা সকলে নামাজ আদায় করেছি মসজিদের ভিতরে। বন্ধুরা, ঈদ পরবর্তী যে হচ্ছে সিচুয়েশন, সেই সিচুয়েশনে আপনার সামনে তুলে ধরছি, আপনারা আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। এই যে হাতিয়া নিয়ে যাচ্ছেন গরু জবাই দেওয়ার জন্যে, আজকে তো মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো কীভাবে চিন্তা করছেন কীভাবে জবাই দেবেন? ব্যবস্থা করে ফেলছেন? বন্ধুরা, এই যে দেখেন হচ্ছে মুষলধারে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মাঝেই মসজিদের ইমাম সাহেবকে নিয়ে উনি বের হয়ে গেলেন গরু কুরবানি দেওয়ার জন্যে। বন্ধুরা, এই আসলে এই ঈদুল আজহার আজকের এই যে দৃশ্যটুকু, সেই দৃশ্যটুকু আসলে সবসময় চোখে পড়ে না, কারণ এরকম মুষলধারে বৃষ্টি কখনো হয়ে থাকে না। আজকে প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে, সেইটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, একদম পানি রেললাইন পর্যন্ত উঠে এসেছে। বন্ধুরা, এরকম বৃষ্টি হয়েছে, দেখেন যে একবারে পানি একবারে রেললাইনের উপরে উঠে পড়েছে। পানি পেয়ে হাঁসগুলো আনন্দে উৎসাহিত হচ্ছে। বন্ধুরা, দেখুন যে আসলে রেল লাইনের মাঝে এত পানি, যে পানিতে হাঁস একদম ডুবু ডুবু অবস্থা। খুব সুন্দর একটি সিচুয়েশন। বন্ধুরা, বৃষ্টির পানিতে একবারে রাস্তা বন্ধ, অনেকটা ডুবে গেছে। আজকে ঈদুল আজহার এই দিনে সকাল থেকে মুষলধারে বৃষ্টি, সেই বৃষ্টিতে একদম পানি উপচে পড়ে যাচ্ছে রাস্তা দিয়ে।
বন্ধুরা আজকে 29শে জুন 2023 ঠিক 9টায় কাওরাইড রেল স্টেশন ঈদগাহ মাঠে ঈদ-উল-আজহার নামাজ অনুষ্ঠিত হয়েছে। নামাজের পরবর্তী অংশটুকু আপনাদের সামনে তুলে ধরছি। মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানুষজন বিভিন্ন দোকানে বসে চা খাচ্ছে। এ ভাই এদিকে আইন, আমার তো ছাতা নাই। গরু গোস্ত কিনছেন নাকি? কত করে কিনছেন? 1000 টাকা। কি বাগা? এক বাগা কিনছেন? 2 বাগা। কতখানি হবে এক বাগায়? কত নেব? আড়াই কেজি দেবো না? 2.5 কেজি হবে। বাসা যাচ্ছেন গা? ঈদ পরবর্তী যে হচ্ছে ঈদের দিনের যে নামাজের পরে যে সিচুয়েশনটা, তারা এক এলাকার বন্ধু বান্ধব বা এলাকার ভাই ভাইদের মিলে একসাথে ছবি উঠাচ্ছে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্যে। আসলে সেই সিচুয়েশনটাই তৈরি হয়েছে এই কাওরাইড রেল স্টেশনে এই মুষলধারে বৃষ্টির মাঝে। বন্ধুরা আজকে 29শে জুন 2023 সকাল থেকে এই মুষলধারে বৃষ্টি হচ্ছে।